পার্টসার্টের পক্ষ থেকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা। আজকে গাড়ির একটি টিপস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে আমরা অনেকেই গাড়ি যারা ব্যবহার করি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসিতে চলতেছে, অনেক সময় এক পাশ দিয়ে গরম বাতাস আসে, আবার আরেক পাশ দিয়ে ঠান্ডা বাতাস। তো বেশি হয় এটা হচ্ছে যারা ড্রাইভিং সিটে থাকে সেখানে বেশি এই প্রবলেমটা হয়। তো অনেক ক্ষেত্রে আমরা এটা যখন ওয়ার্কশপে চেক করি, দেখা যাচ্ছে যে স্ক্যানিং করলাম, কোনো একটা হচ্ছে কোড আসে, সেটা আমরা ইরেজ করলাম বা কোডটাকে ডিলিট করলাম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই প্রবলেমটা সলভ হয়। আর যখন এটা কন্টিনিউ থাকে তখন আমরা দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা অনেক কিছুই চেঞ্জ করে থাকি, অ্যাক্সেসরি যেগুলো এসির। তো সেক্ষেত্রে আজকে আমি বলবো যে আমার হাতে একটা মোটর দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে সার্ভো মোটর। এই মোটরটা গাড়ির ডান পাশেও থাকে প্যাসেঞ্জার সাইডে, এবং ড্রাইভিং পাশে দুইটাতেই থাকে। তো যে পাশেটা এই প্রবলেমটা হয় সেখানকার যদি আমরা এই মোটর ছোট একটি মোটরটা চেঞ্জ করে ফেলি, তাহলে দেখা যাচ্ছে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আর হচ্ছে আপনার গাড়ির সুস্থতা এবং আপনার সুস্থতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।